আসসালামু আলাইকুম প্রিয় শোরুম ওনার, সবাইকে শুভেচ্ছা। এখন দেখিয়ে দিচ্ছি অক্সিজেনের একটা ডেনিম, যেটা খুবই লেটেস্ট, আমাদের হোলসেল পয়েন্টে চলে আসছে। আনবক্স করছি। শুধুমাত্র হোলসেল করা হয়, যারা হোলসেলে নিতে আগ্রহী আমাদের হোলসেল পয়েন্টে চলে আসবেন। উত্তরা আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন মার্কেট অথবা নয়া পল্টন সিটি হাট মার্কেট, এই দুই জায়গায় আমাদের হোলসেল পয়েন্ট। খুবই এক্সক্লুসিভ অক্সিজেন ব্র্যান্ডের ডেনিম, যাদের লাগবে অবশ্যই চলে আসবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো খুবই কোয়ালিটিফুল ডেনিমগুলো। এটা লাইট ওয়াশের ভিতরে, তার ফ্রন্ট এবং এটা তার ব্যাক। কয়েন পকেটের কাজটা দেখেন, বাটন ইনসাইডটা দেখেন, অক্সিজেন জিন্স কোম্পানি। ব্যাক সাইডটা দেখেন, পকেটটা দেখেন, চমৎকার। এটা হলো লাইট ওয়াশ। দেন আরেকটা ওয়াশ দেখাচ্ছি, এটা হলো ডিপ ওয়াশের ভিতরে। যাদের হোলসেল লাগবে তারাই আসবেন আমাদের এই হোলসেল পয়েন্টে। আমরা সমগ্র বাংলাদেশে হোলসেল করে থাকি। আর এই আইটেমগুলোর সাইজ হলো 29 থেকে 36। খুবই চমৎকার আইটেম এবং কোয়ালিটিফুল। এই ঈদের জন্য স্পেশাল করে এগুলা। দেখেন, চমৎকার ফ্রন্ট লুক, খুবই চমৎকার। এবং ব্যাকের পকেটটা দেখেন, অসাধারণ পকেট। এবং এর সাইডের পকেটটা দেখেন, ফ্রন্টের ডিজাইনটা দেখেন। সো এই ধরনের আনকমন ডিজাইন আমাদের প্রতিনিয়ত আসতেছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের হোলসেল পয়েন্টে চলে আসবেন। আমরা আপনাদেরকে এই ধরনের আনকমন ডিজাইনগুলো দিব ইনশাল্লাহ। এগুলো এরকম প্যাকেট করা থাকবে, প্যাকেট করা পাবেন। তো যাদের লাগবে অবশ্যই আপনারা আসবেন। আজকে পর্যন্ত, আগামীতে আবার নিত্য নতুন আইটেম নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।